হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? টেক মিঠু চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি ইলেকট্রিক ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ পরিবর্তন করতে হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি কিয়াম কোম্পানির ইলেকট্রিক ওয়াটার হিটার কেটলি। এই ইলেকট্রিক ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ নষ্ট হয়ে গিয়েছে, কিভাবে তা পরিবর্তন করতে হয় সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখলে খুব সহজে বুঝতে পারবেন এই ধরনের ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ কিভাবে পরিবর্তন করতে হয়। এই ধরনের ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ নষ্ট হয়ে গেলে এর অটো কাজ করে না এবং এসি কানেকশন পায় না। তো আপনাদের দেখাচ্ছি কিভাবে এই সুইচটি খুব সহজেই পরিবর্তন করা যায়। আমরা ওয়াটার হিটার কেটলির ব্যাকপার্ট খুলে ফেলেছি। এবারে এসি কানেকশন দিয়ে এর কয়েলটি আমরা পরীক্ষা করে নিলাম। এই ওয়াটার হিটার কেটলির কয়েল ভালো রয়েছে, থার্মোস্টার সুইচটি নষ্ট হয়ে গিয়েছে। তো এই সুইচটি কীভাবে পরিবর্তন করতে হয় তা আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এই ধরনের ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ খুব সহজে পরিবর্তন করতে পারবেন। এর উপরে একটি সুইচ থাকে, এটিও থার্মোস্টারের কাজ করে, এবং নিচে আরেকটি সুইচ থাকে যেটি এসি কানেক্ট করে। দেখুন, নিচের দিকের যে থার্মোস্টার সেটি নষ্ট হয়ে গিয়েছে। উপরের যে সুইচটি রয়েছে হ্যান্ডেলের সঙ্গে, সেটি আমরা এবারে পরীক্ষা করে দেখছি। দেখুন, ভালো রয়েছে, লাইট জ্বলছে, উপরের থার্মোস্টারটি ভালো রয়েছে। এবার আমরা ইলেকট্রিক কেটলির নিচে যে থার্মোস্টার সুইচ রয়েছে এসি কানেক্টর সহ, এই পুরো সুইচটি পরিবর্তন করে আপনাদের দেখাবো কিভাবে এই ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ কাজ করে। তো যে ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ নষ্ট হয়েছে সেটি আমরা খুলে ফেলছি। দেখুন, এই কয়েলের সঙ্গে লাগানো থাকে থার্মোস্টার সুইচ। যখন এই থার্মোস্টার সুইচটি কানেকশন পায়, এই ওয়াটার হিটার কেটলির কয়েলটি গরম হতে শুরু করে। নির্দিষ্ট পরিমাণ হিট হওয়ার পরে কিন্তু এই থার্মোস্টারটি ছেড়ে দেয়, তখন ওয়াটার হিটার কেটলির পাওয়ার অফ হয়ে যায়। অর্থাৎ এই ধরনের সুইচ আপনারা বাজারে কিনতে পাবেন। দেখুন, থার্মোস্টার সুইচ সেম কোয়ালিটির থার্মোস্টার সুইচ আমরা নেব, যে ধরনের লাগানো রয়েছিল ঠিক সেই ধরনেরই থার্মোস্টার সুইচ আমরা লাগাবো এই ধরনের ওয়াটার হিটার কেটলিতে। দেখুন, এর নিচে যে এসি কানেক্টর থাকে সেই কানেক্টরের সঙ্গে আমরা মাপ দিয়ে নিচ্ছি। দেখুন, সেম আমরা আরও একটি থার্মোস্টার সুইচ লাগানোর চেষ্টা করব। যেভাবে খুলেছিলাম ঠিক সেইভাবেই সেম টু সেমভাবে আমরা এর 3টি স্ক্রু নাট রয়েছে সেটির সঙ্গে লাগিয়ে দিয়ে বোল্টগুলি লাগিয়ে দিচ্ছি। এই ধরনের ওয়াটার হিটার কেটলি খুব দ্রুত পানি হিট হয়। 1 মিনিটের মধ্যে পুরো 1 কেটলি পানি গরম করে আমরা চা অথবা কফি তৈরি করতে পারি। অর্থাৎ এই ধরনের ওয়াটার হিটার কেটলি যদি আপনার বাসায় থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনারা 1 কেটলি পানি দ্রুত গরম করে এর কাজ করতে পারবেন। তো উপরের যে সুইচটি রয়েছে সেটি ভালো রয়েছে। আমরা নিচের থার্মোস্টার সুইচটি পরিবর্তন করে দিয়ে এবারে এসি কানেকশন দিয়ে পরীক্ষা করে দেখছি। নিচের ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে, অর্থাৎ এটি কানেকশন পেয়েছে। তো ওয়াটার হিটার কেটলির থার্মোস্টার সুইচ পরিবর্তন করে দেওয়ার পরে আমরা এর ব্যাকপার্টটি আবার পুনরায় লাগিয়ে দিচ্ছি। যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবেই আমরা এর নিচের ব্যাকপার্টের যে কভার রয়েছে সেটি লাগিয়ে 3টি স্ক্রু রয়েছে সেটি সুন্দরভাবে টাইট করে লাগিয়ে দেব।
এর 3টি স্ক্রু লাগানো শেষ। এবারে এর হ্যান্ডেলের সঙ্গে যে সুইচটি রয়েছিল সেটা আমরা পরীক্ষা করার জন্য এর কাভারটি খুলেছিলাম এবং হ্যান্ডেলের কাভারটি পুনরায় আমরা আবার সেমভাবে লাগিয়ে দিয়ে নিচে একটি স্ক্রু রয়েছে সেটিও লাগিয়ে দিচ্ছি। দেখুন সবগুলি স্ক্রু লাগানো শেষ। এবার আমরা পরীক্ষা করে দেখব যে এর থার্মোস্টার সুইচটি কাজ করে কিনা। এসি কানেকশন দেওয়া হলো। এবারে সুইচ অন করলেই দেখুন ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে। অর্থাৎ খুব সহজেই আমরা একটি থার্মোস্টার সুইচ পরিবর্তন করে আপনাদের দেখালাম। এই ধরনের ওয়াটার হিটার কেটলির যদি থার্মোস্টার সুইচ নষ্ট হয়ে যায় তাহলে আপনারা নিজেরাই খুব সহজে লাগাতে পারবেন। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। ইতিমধ্যে যিনারা আমার এই টেক মিঠু চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনারা এখনও আমার এই টেক মিঠু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল বাটন ক্লিক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা এর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাবেন। তো থার্মোস্টার সুইচ লাগানো শেষ হলে এবার আমরা পানি দিয়ে পরীক্ষা করে দেখব এটি কিভাবে কাজ করে। আমরা বেশ কিছু পানি দিলাম, দেওয়ার পরে এসি কানেক্ট দিয়ে দিয়েছি। দেখুন এসি কানেক্ট দেওয়ার পর সুইচ দিয়েছি, ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে। তো খুব দ্রুত এই ধরনের ওয়াটার হিটার কেটলিতে 1 মিনিটেরও কম সময়ের মধ্যে এই 1 কেটলি পানি গরম হয়ে যায়। তো বন্ধুগণ এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন করে ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।